যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পর ধন যৌবন এইগুলো কিন্তু সাধারণ কোনো গান নয় বাবা। বন্দনা গীতি হিসাবে আমরা যে গানটা এখন মহাপ্রভুর কৃপায় একটু গাওয়ার চেষ্টা করছি, এগুলো কিন্তু কোনো সাধারণ গান নয়। গানের প্রত্যেকটা কথার এতটাই মূল্য যে একজন অসাধুকে সাধু বানাতে পারে, একজন চোরকে সাধু বানাতে পারে। গানের প্রত্যেকটা কথার এত গভীরতা। কি বলছে? বলছে এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পরতীত। অর্থটা বুঝতে হবে। বলছে ধন জন জীবন যৌবন কোনোটাই কিন্তু আমাদের স্থায়ী নয় বাবা, কোনোটাই স্থায়ী নয়। আজকে যিনি ধনী সে ভাববেন না যে সারা জীবন আমি ধনী থাকব। আজকে যিনি দরিদ্র তিনিও ভাববেন না যে সারা জীবন তার দারিদ্রতাই থাকবে। ঠিক যৌবন জীবন পুত্র পরিজন সবই ক্ষণস্থায়ী। এগুলো কোনোটাই আমাদের সুখের সম্পদ নয়। এইগুলো নিয়ে আমরা কেউ সুখে নেই, একজনও হাত তুলে বলতে পারবো না। প্রচুর ধন আছে, কোটিপতি, ডাক্তারবাবু কলমের খোঁচা দিয়েছে, দিনের বেলায় এক কাপ অন্ন আর রাত্রে বেলায় একটা রুটি। যদি বাঁচতে চাও তাহলে এইটুকু খাবে, নইলে তুমি তাহলে কোটিপতি হলাম, প্রচুর ধন, প্রচুর ঐশ্বর্য, প্রচুর খাওয়া দাওয়া ঘরে, কি হলো বাবা, সুখ হলো? যৌবন সেটাও আজ আছে কাল নেই। পুত্র পরিজন যারা ভাগ্যবান ভাগ্যবতী তারা পুত্র পরিজন নিয়ে সুখে আছে। ধন জন জীবন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পরতীত। বলছে একটু ভালো করে ভাবো, তাহলে বুঝতে পারবে আমাদের জন্মটা কেমন, আমরা কেমন জন্ম পেয়েছি। দুর্লভ মনুষ্য জন্ম, কিন্তু কেমন। খুব সুন্দরভাবে গানের ভাষায় বলে দিচ্ছে এ ধন যৌবন এ ধন যৌবন এ ধন যৌবন এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পরতীত। বলছে মনুষ্য জন্মটা কেমন যদি জানতে চাও বাবা, তাহলে একটু পদ্ম পুকুরের পাড়ে যাও। পদ্ম পুকুরের পাড়ে গিয়ে জানতে পারবে আমাদের জন্মটা কেমন। বলে বাবা পদ্ম পুকুর পাড়ে কেন যাব? বলে পদ্ম পুকুরে না গেলে তো সেটা দেখা যাবে না। পদ্ম পুকুরে গেলে দেখতে পাবে, কি দেখতে পাবে? কমল দল জল জীবন টলমল
দেখতে কত সুন্দর লাগে বলো দেখি বাবা, পদ্ম পাতার উপরে যখন জলগুলো থাকে জমে, দেখলে মনে হবে হীরা মণি মুক্তা কিছু বটে হয়তো, কিন্তু পদ্ম পাতার উপরের জল এত সুন্দর দেখতে লাগছে, কিন্তু জল জানে না যে সে কতক্ষণ পদ্ম পাতার উপরে থাকবে। আমাদের মনুষ্য জন্মটাও হচ্ছে ঠিক তাই। সংসার হলো একটি পদ্ম পাতা, আর সেই পদ্ম পাতার উপরে আমরা এক একজন এক একটা জলের বিন্দু। আমরা কেউ জানি না যে এই সংসার রূপী পদ্ম পাতার উপরে এই মানব জন্মরূপী জলের বিন্দু কতক্ষণ থাকবে। হরি বল হরি বল। এই আছি এই নেই, আজকে আছি কালকের কোনো গ্যারান্টি নেই, আছে বাবা? আজকে আছি কালকের কোনো গ্যারান্টি নেই। তাহলে পদ্ম পাতার জলের মতোই জীবনটা আমাদের। কমল দল জল জীবন টল, কমল দল জল জীবন টল, ভজ ভজ হরিপদ নিত্য রে। কত ভালো ভালো কথা বলুন দেখি, আস্তে, কত ভালো ভালো কথা। কিন্তু দুঃখের বিষয়টা কি জানেন? ভালো কথা আমরা একদিকে শুনি আর একদিকে তাই বলে কি শুনবো না? তাই বলে কি ভালো কথা শুনবো না? শুনতে হবে। শুনতে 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 কানের ভিতর দিয়ে যেতে যেতে কোনোদিন যদি একটা কথাও মনের ভিতরে যায়, হে মহাজন, এত ভালো ভালো কথা তো আপনি বললেন গানের ভাষায়, এত ভালো ভালো কথা আপনি বললেন যে দুর্লভ মনুষ্য জন্ম, ধন সম্পত্তির কোনো মূল্য নেই, তাহলে আপনি বলে দিন যে আমরা কি করব, কি আমাদের কর্তব্য। মহাজন পরের কলমে বলে দিচ্ছে কি করবে তোমরা, কি তোমাদের কর্তব্য। বলে কি করবে শোনো, শ্রবণ শ্রবণ কীর্তন শরণ বন্দন শ্রবণ কীর্তন। প্রত্যেকটা ভাষা অনুভব করবেন কি বলছে। মহাজন উত্তরে প্রথম ভাষাটাই কি বলল? শ্রবণ। আমরা প্রশ্ন করেছি যে কি করব আমরা, কি করা আমাদের কর্তব্য, কি আমাদের করা উচিত। মহাজন উত্তরে প্রথম ভাষাটাই ব্যবহার করলেন শ্রবণ। শ্রবণ মানে কি গো বাবা? শ্রবণ, শ্রবণ মানে, শ্রবণ মানে কি গো? শ্রবণ মানে হচ্ছে শোনা। মহাজন বলছে শ্রবণ মানে শুনতে হবে। মহাজন কি শুনতে হবে? পরচর্চা, যেখানে পরের চর্চা হচ্ছে সেখানে? বলে না। কি শুনতে হবে? না যেখানে সাধু মুখে হরি কথা হচ্ছে। পিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যেখানে হরি কথা হচ্ছে সেখানে শোনো।
মহাজন শুধু শুনলেই হবে? বলে না, শুধু শুনলেই হবে না, শ্রবণ কীর্তন। পরেরটা কি বলছে? প্রথমটা বললো শ্রবণ, পরের ভাষাটা কীর্তন। বলে শুধু শুনলে হবে না, তোমাকে বসে বসে কীর্তন করতে হবে। এইবার ভক্ত মহাজনকে বলছে, হে মহাজন, কীর্তন করতে গেলে খুব কমপক্ষে দুটো করতাল তো লাগবেই বাবা। আর বাজার থেকে যদি দুটো করতাল কিনতে যাই, কিনতে যা খুব কম হলেও 500 টাকা লাগবে। হে মহাজন, আমার কাছে যদি সেই অর্থটুকু না থাকে, তাহলে আমি বাজার থেকে করতালি বা কিনবো কি করে, আর কীর্তনই বা করবো কি করে? মহাজন তখন বলছে, পাগল, করতাল তোমাকে বাজার থেকে কিনতে হবে কেন? তোমাকে যখন জন্ম দিয়ে পাঠিয়েছি আমি, তখন তো তোমাকে সঙ্গে করে করতাল দিয়েই পাঠিয়েছি। বলে কই করতাল? বলে দেখতে পাচ্ছ না, এই যে করতাল, করে করো তালি দিয়ে, ওই করে কর তালি দিয়ে। বলি করে করো তালি দিয়ে, ওই করে কর তালি দিয়ে। ঠাকুর ঘরে বসে বসে হরি নাম করো, তোমারে করে করো করো তালি দিয়ে। ঠাকুর ঘরে বসে বসে নিতাই গৌর হরি বল, হরি বল, হরি নাম করো, করে করো কালি দিয়ে। ঠাকুর ঘরে বসে বসে হরি নামে করো, করে করো করো তালি দিয়ে। ঠাকুর ঘরে বসে বসে হরি নাম করো, করে করো কালি। শ্রবণ কীর্তন শরণ বন্দন, পাদ সেবন দাসরে। শ্রবণম কীর্তন শরণ বন্দন, পাদ সেবন দাসরে। পূজন সখীগণ আতে মনিবে, পূজন সখীগণ আতে মনিবেদন। আস্তে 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 গানের ভাষাগুলো প্রত্যেকটা দেখুন, একটু মন দিয়ে শুনলেই না প্রত্যেকটা ভাষা বোঝা যায়। শ্রবণ কীর্তন স্মরণ, মানে স্মরণ করতে হবে, শ্রবণ করতে হবে, কীর্তন করতে হবে, আর স্মরণ করতে হবে। আর কি করতে হবে? পাদ সেবন, চরণ সেবা করতে হবে। আর কি করতে হবে মহাজন? পূজন, পূজন মানে পূজা করতে হবে। বলে পূজা করি তো। কি গো মায়েরা, ঘরে পুজো করো না? করো।
বলে পুজো তো করি, বলে ওই পুজো করলে হবে না, পূজন সখীগণ। আমাদের মতো পুজো করলে হবে না। মহাজন বলছে যে ওই ঘরে দুটো নকুলদানা কিংবা বাতাসা একবার স্নান টান করে নামিয়ে দিলাম, সারাদিন ডোড়া পিঁপড়ে লাইন দিয়ে সেটা সেবা করলো, এই রকম সেবা নয়। পূজন সখীগণ, যেমন করে সখীরা পুজো করেছিল গোবিন্দের, কি দিয়ে? ফল মিষ্টি দিয়ে নয়, কিন্তু কি দিয়ে পুজো করেছিল? পূজন সখীগণ আত্মনিবেদন। ও পূজন সখীগণ আত্মনিবেদন। গোবিন্দ দাস ভিলাসে ভজ রে মন নন্দের নন্দন। অভয় চরণান বিন্দুরে বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদ কমল শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাত সহ ঘন রঘুনাথান্বিতং তং সজীবং সজীব সাদ্বৈতং সাবধূতং ভূত পরিজন সহিতং সহিত কৃষ্ণ চৈতন্য দেবং দেব শ্রী রাধা কৃষ্ণ পাদান সহ ঘন ললিতা শ্রী বিশাখানি তপ্ত কাঞ্চন হেম গৌরাঙ্গী রাধে এ বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তে বৃন্দাবৈ তুলসী দেবী প্রিয়া কেশব সচ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবে সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তে সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে সত্য পাতক সংহন্তি সত্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম
অভয় নার বিন্দু রে অভয় চরণার অভয় অভয় চর